তো এখন গ্যাস দিব। অবশ্যই প্রথমত সিলিন্ডারের মাথায় স্টেপটা ভালো করে লাগিয়ে নেবেন। সিলিন্ডারে একটা মাথা লাগানোর পর তারপরে যেই গ্যাস মিটারে একটা মাথা লাগাবেন ভালো করে, যেন কোনোভাবে লিকেজ না থাকে। ভালো করে লাগাবেন। লাগানোর পর সিলিন্ডারে গ্যাসটা ছাড়বেন। 5-এ একটু ছেড়ে দিবেন, তাহলে ভিতরে যে বাতাসটা থাকে সেটা চলে যাবে। তারপর অবশ্যই অন করার আগে গ্যাস দিয়ে দিবেন। গ্যাস প্রেশারটা বেশি না, একটু গ্যাস দিয়ে তারপরে অন করবেন। তো ভিউয়ার্স, অবশ্যই বেকম শেষে গ্যাস শেষ করার আগে একটু গ্যাস দিয়ে নেবেন। গ্যাস দেওয়ার পরে এম্পিয়ার মিটারটা লাগাবেন। এম্পিয়ার এম্পিয়ারটা 20-তে দিয়ে রাখবেন, দিয়ে এম্পিয়ার মিটারটা লাগাবেন একটা তারে। তারপর ফ্রিজটা অন করবেন। ফ্রিজটা অলরেডি অন হয়েছে। মিটারটা দেখবেন, এটা R600 গ্যাস। গ্যাস প্রেশারটা 0 থেকে একটু বেশি, আপনার প্রায় গ্যাস প্রেশার থাকে আপনার 5 থাকবে গ্যাস প্রেশার। আর কত এম্পিয়ার নেবে দেখবেন বডির গায়ে লেখা আছে। তো প্রথম অবস্থায় যে গ্যাসটা দিবেন, দেওয়ার পরে ফ্রিজটা চালাবেন মিনিমাম 10 মিনিট। 10 মিনিট চালানোর পরে কন্ডেন্সারে হিটটা দেখবেন, ফ্রিজের সাইডে হিটটা কেমন আসতেছে, এম্পিয়ার কত নিতেছে, গ্যাস প্রেশারটা কেমন, কোনো চোকিং সম্ভাবনা আছে কিনা দেখে নেবেন। তো গ্যাস দেওয়ার পরে অবশ্যই কন্ডেন্সারে হিটটা দেখবেন। দেখার পর 1-1.5 ঘন্টা চালানোর পর, 1 ঘন্টার পরে 1.5 ঘন্টা যখন হবে, এর ভিতরে দেখবেন চেম্বারের ঠান্ডাটা কেমন আসছে। তারপরে গ্যাস যদি লাগে আবার একটু গ্যাস দিবেন, এম্পিয়ারটা দেখবেন, কন্ডেন্সারে হিটটা দেখবেন, সবগুলো ঠিক আছে কিনা। আর অবশ্যই গ্যাস মিটার দিকে ফলো রাখবেন যেন চুকিংয়ের কোনো সম্ভাবনা আছে কিনা। যদি চুকিং থাকে তাহলে আপনার এই যে গ্যাস মিটার যে কাটাটা, এটা 0-র আরও নিচে একবারে মাইনাসে নেমে যাবে। আর আপনার প্রপারলি ঠান্ডা হবে, এম্পিয়ারটা পারফেক্ট থাকবে, গ্যাস মিটারের কাটাটা থাকবে 0 থেকে উপরে, তার মানে 5-এ থাকবে আপনার গ্যাস মিটারের কাটাটা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।